আজকে গিফট আনবক্সিং করা হচ্ছে। টিয়ার রাইস সেরিমনির সব গিফট যা যা পেয়েছে সেগুলো দেখানো হবে। তো চলো স্টার্ট করো। ফার্স্ট গিফট এটা খোলা হয়েছে। এটা হট কেটলি। এই একটা, এটা কাঁসার থালা না, এটা কাঁসার থালা আর এরকম কাঁসার গ্লাস। এটা একটা জাংশনের সেট, পাউডার আছে, সাবান আছে আর একটা ওই লালা টাইপের আছে। একটা আর একটা থার্মোওয়্যার মিল্টনের, কালারটা খুব সুন্দর। এবার একটা সুন্দর ড্রেস, না না কে দিয়েছে এগুলো জানি না, বাট এই কালারটা খুব সুন্দর। সুন্দর লাগছে। ওর সাথে এই বক্সটা ওটার সাথেই ছিল। এটা ওই জামাটা যেটা ছিল ওটার সাথে। আর এটা খুলছেও, ততক্ষণ আমি এটা দেখাচ্ছি। এটা হলো আর ওটার সাথে, আর আমি এদিকে এটা খুলছি স্কুল ব্যাগ। এই যে কি সুন্দর একটা নরম দুটো বুঝি। হ্যাঁ, পপ পাপি। তিনটে আমি এটা খুললাম। এটাতে একটা টকিং টম আছে, এটাও খেলতে পারবে। এটা একটু বড় হলে তখন লাগবে না। এই একটা জামা, ছোট জামা। এটার সাথে আমার এরকম একটা ওই বেল্ট মতো আছে, যেটা সামনে দিয়ে বাঁধার জন্য। আর অফ শোল্ডার, এটা সুন্দর। এটা এই যে আর একটা থার্মোওয়্যার। আর এদিকে একটা পুতুল, যেটা হলো দাদার রাঙামাসি দিয়েছে না, দাদা রাঙামাসি দিয়েছে। কি এটা? পুতুল একটা। এটা একটা জুসার, আর খুলছি না। জামা হয়েছে খুব নরম, খুব নরম। হ্যাঁ, সুন্দর জামা। এটা হলো আর একটা কাঁসার থালা। এটা একটা এরকম স্টিলের থালা, গ্লাস আর পিতল কাঁসার। এটা বেশ ভারী আছে। হ্যাঁ, বড় একটা বাটি, গ্লাস। হ্যাঁ, এই একটা টেবিল দিয়েছে, এটা জানো না? লেখা নেই। হ্যাঁ, সেটা যোগেন্দ্র সিং আছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েছে। এইটা মনে হয় এটা আমাদের পিসি দিয়েছে। এটা দেখো, হ্যাঁ, ওর পিসি ঠাম্মি। এটা হলো একটা পান্ডার সোফা সেট। এই যে এরকম, যেটাতে ও কালকে রাত্রিবেলা ফটো শুট করেছে, আর আজকে সকালবেলা এটা টয়লেট করে দিয়েছে। হ্যাঁ, এটা অনিন্দা দিয়েছে, তোমার বন্ধু না? হ্যাঁ, বন্ধুর বন্ধুই তো। জিজ্ঞাসা করলাম ওকে, এটা দিয়েছে। এটা খুব সুন্দর হয়েছে। আর একটা টেডি বিয়ার আছে। বলে মানিক কাকুর মেয়ে। হ্যাঁ, এটা হ্যাঁ মানিক কাকুর মেয়ে দিয়েছে। রাখি ওর নাম। হ্যাঁ হ্যাঁ, ওর নাম রাখি। ও দিয়েছে যে দুটো সেট আছে, দুটো। আবার একটা পুচিয়ে এই যে এটা আরেকটা আছে। আর এটা দিয়েছে
কি জানো গুড়িয়া টিয়ার কুট্টি মানি, টিয়ার বড় মণি, হ্যাঁ বড় মণি মানে বড় মাসি দিয়েছে টিয়ার। এই যে এরকম নামটা একটা বলে পুতুল। ও গুড়িয়া হ্যাঁ বলে দিয়েছি। আর গুড়িয়া দিয়েছে আর এটা দিয়েছে, আর এটার সাথে ওই ট্রেতে বেশ তত্ত্বের ট্রেতে সাজিয়ে ওই বিস্কুটের অনেকগুলো প্যাকেট দিয়েছে। এটা হলো একটা পেঙ্গুইন, এটা কে দিয়েছে জানি না, বাট এটা আনবক্সিং আগেই হয়েছে। এইটা হলো আরেকটা ড্রেস, কে দিয়েছে এটা? ভালো তো জামা কালারটা হ্যাঁ, সুন্দর আছে। আর এইটা আরেকটা, এইটাও গোলাপি জামাটা দেখ পিঙ্ক কালারের, এইটা বেবি পিঙ্ক, এরকম ডিপ পিঙ্ক, হ্যাঁ প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর জামা সাথে এই দুটো প্যান্ট আছে। হ্যাঁ, সব জামার কালার আলাদা আলাদা হয়েছে, সুন্দর হয়েছে। তো ইয়েলো একটা রেড। এই যে এটা একটা বেডশিট আছে, আর একটা বন্ধুরা একটা শাড়িও পেয়েছে। শাড়িটার প্রিন্টটা খুব সুন্দর, কি ভালো লাগে? হ্যাঁ লাল হলুদের শাড়ি। একটা টাওয়ালের সেট, এটা একটা ডিনার সেট। এই যে আর একটা জামা পেয়েছে, এটা পিঙ্ক কালার। এটা হলো পিঙ্ক কালারের জামা। ও আমি উল্টো দেখাচ্ছি, সুন্দর হয়েছে। এখন যে এলো দাদার একটা বন্ধু, ও এটা দিয়ে গেল। এই যে এই টেডি বিয়ারটা দিয়েছে, দিলখুশ এখানে বসো বসো, এইটার উপর বস। আর সাথে এই যে গাইড দিচ্ছি দাদা, এই যে এই গাইডটা দিয়েছে, বস আস্তে করে। যার যার জিনিস বাড়ির থেকে জামাটা পুরোটা দেখা ও মা জামাটা কি সুন্দর রে, এই দেখ খুব সুন্দর। কিন্তু এইটা কোথায় লাগাবে রে? নিচে। ও এটা খোলা গো। হ্যাঁ ভালো লাগছে। এইটা হলো জামাটা যেটা দেখালাম তখন, আর এটার সাথে এটা দিয়েছে। আমার মনে হচ্ছে এটা যে মাথায় পড়ে না, এরকম করে এই যে এই জায়গাটা না, সামনে দিয়ে না, পেছন দিয়ে এইভাবে আছে, এইভাবে আছে। কিরকম করে আসবে? এরকম পেছন দিয়ে এইখানে, ওই টায়ার মতো করে এই সাইড দিয়ে পুরো ঘুরে ও আচ্ছা আচ্ছা, এরকম সাইড দিয়ে এরকম করে দিয়ে। ও হ্যাঁ হ্যাঁ, এই যে গলা এরকম করে দিয়ে এরকম সুন্দর হয়েছে। এই পর্যন্ত হ্যাঁ হাতও কিছু দেয় না আমাদের আরে আর একটু বড় হয়ে যাবে। এই যে এটা যে ঘোড়ার যে গাড়িগুলো হয় না, ওগুলো পেয়েছে। এটা আমি পরে ভালো করে প্রিপেয়ার করে পরে দেখাচ্ছি। তার আগে ওই যেগুলো গয়নাগুলো পেয়েছে ওগুলো দেখাচ্ছি। টিয়া কাটছে, ঘুম থেকে উঠে গেছে। একটা লাল ব্যাগ কি নিবি দিবি তুই দিয়ে দেবে না? টিয়া এনে এনা, টিয়া এনা হ্যাঁ ওই নে ব্যাগ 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 আচ্ছা তোমার উঠিছে না? মিলে বাবা, একজন এও একজন ও। আচ্ছা এটা হলো প্রথমে, এটা হলো গয়নাটা দেখাচ্ছি। এটা হলো কানের দুল আর এরকম স্টোন বসানো। এটা হলো আমার মা দিয়েছে, মানে হলো ওর কুট্টি ঠাম্মি, ঠিক আছে। তারপরে হলো এইটা মেজমা দিয়েছে মনে হয় না, এটা মেজমা দিয়েছে। এইটা এই যে একটা কানের দুল, এটা হলো ওর মেজো ঠাম্মি দিয়েছে। হ্যাঁ ওর মেজো ঠাম্মি দিয়েছে এটা। এইটা কে দিয়েছে জানি না, যে হাতের যে বাজুগুলো হয়, এটা হলো রূপোর চেন না, এটা রূপোর গলার চেন, এটা দিয়েছে আমার মাসি, মনি দিয়েছে এটা। ছিল এটা না, কোনটা কে দিয়েছে বুঝতে পারছি না মা, অনেকগুলোই তো রূপোর চেন পেয়েছি। মনি কোনটা দিয়েছে? সামবডি করবে সে দেওয়া আছে একটা লকেট মতো কালো এসে হ্যাঁ। রিটা হ্যাঁ, দিয়েছে, হ্যাঁ। দিয়েছে সুন্দরের মা। আর আচ্ছা, তারপরে একটা বাটি আচ্ছা ওটা এখনো পাইনি, ওটা ভিতরে আছে। ঠিক আছে। আর এটা একটা রূপোর চেন, কে দিয়েছে জানি না, বাট আমার মাসি একটা রূপোর চেন দিয়েছে, এইটুকু জানি। আর একটা রূপোর চেন। জানি না আমি। সব নিয়ে বিক্রি করবে ট্রেন এটা একটা আংটি সোনার। এইটা হলো একটা ছোট্ট সুন্দর লকেট, লকেটটা খুব সুন্দর হয়েছে, সোনার লকেট। এটা দিয়েছে ও, ও
ও হলো ওর বড় দিদি না, ও হ্যাঁ ও বড় দিদি, হলো আমার মেয়েদের একটু মেয়ে হলো টিয়ার বড় দিদি। এটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে এটা একটা রূপোর চেন, আর একটা তিনটের উপর চেন আছে, কিন্তু তিনটেরই ডিজাইন কিন্তু আলাদা, তিনটে। তারপর হলো এই আংটিটা, এই যে দেখো বাক্সটা কি সুন্দর টেডি বিয়ারের মতো, তারপরে এটা এরকম কিনলাম। এই যে আংটিটা এরকম উপর বালা আছে, দুটো আছে। হ্যাঁ বালাটা সুন্দর লাগছে। ও বালা এসে দিয়েছে মনে হয়। কে গো? জয়িতা। হ্যাঁ আমার বান্ধবী এটা হলো বৌদি ভাইয়ের বান্ধবী জয়িতা দি। ও এটা কোমরের ইচ্ছা। ওই যে কোমর বন্ধনীগুলো যেগুলো হয় ওই একই বন্ধনী হচ্ছে। এই যে খুব সুন্দর হয়েছে। এই যে টিয়া চলে এসছে এখানে, ও মাকে ছাড়া থাকছিল না এই জন্য। আর এটা হলো আর একটা রূপোর বালা, সবকটা ডিজাইন চেন বা আংটি বা বালা সবকটা ডিজাইন খুব আলাদা আলাদা হচ্ছে। এই যে এটা হলো টিয়া দিলখুশ। এটা হলো আমার দিদির ছেলে, এটা হলো আমার দাদার মেয়ে, এটা হলো আমার ভাই, বোন। এটা হলো ভাই। কাঁদেন একজন কাঁদে বাবা, ওরা কাঁদছে বলে মাথায় মারছি বাবা। এটা এখানে বসো, এখানে বসো। আমি দেখছি যখন পটায়, যখন লেগে যায় কেউ বকে, হ্যাঁ চোখটা বড় করে দেবো। হ্যাঁ আমি পালিয়ে যাবো। এখানটা বসো, এই জায়গাটা বসো, এখানটা বসো। হাই বল, হ্যাঁ। হাই বল। हाय बोल दो, हाय बोल दो, हाय बोल दो। यहाँ पे আমার হাতে এটা আছে না, এটা এই খিদে পেয়েছে। এইটা হলো আরেকটা আংটি। এটা কে দিয়েছে গো? হ্যাঁ এটা বৌদি ভাই মনা মাসি দিয়েছে। টিয়াকে দেখ, টিয়া ও কাঁদছে বলে ওকে মার। ও কাঁদলে ও কাঁদবে, আর নালে মারবে আমাকে। এই যে এই লকেটটা খুব সুন্দর হয়েছে, রূপোর। এই যে এই বক্সটার মধ্যে রূপোর বাটি আছে, এইটা দিয়েছে না? বাবারি বাবা। এইটা হলো এই রূপোর বাটি, সুন্দর বাটিটা। এই বক্সটার মধ্যে হ্যাঁ এটা খুব সুন্দর হয়েছে। তো এই যে এটা হলো তোমার ফুলমানি দিয়েছে না, আমি টিয়ার হলো ফুল দিয়া। হ্যাঁ মানে এই যে এই লকেটটা, এই রূপোর লকেটটা, এটা হলো রুমকি দিয়েছে। রুমকি দিয়েছে, রুমকি দি মানে হলো দাদার বড় মাসির মেয়ে, মানে ওর একটা পিসি। এই লকেট। আচ্ছা বৌদি ভাইয়ের মা মানে ওর দিদি দিয়েছে হলো সোনার চেন, আর ওর ঠাম্মি দিয়েছে সোনার চেন, দুজনেই সোনার চেন দিয়েছে। আচ্ছা বৌদি ভাইয়ের মা মানে টিয়ার দিদুন সোনার চেন দিয়েছে আর সোনার কানের দুল দিয়েছে। আর বম্মা এখন আসবে না ক্যামেরার সামনে, তো বম্মা দিয়েছে, বম্মা মানে টিয়ার ঠাম্মি, বম্মা দিয়েছে সোনার বালা আর সোনার চেন না, সোনার চেন। আমার পিসি মানে টিয়ার পিসি ঠাম্মি টিয়াকে দিয়েছে সোনার আংটি দিয়েছে, আর স্টিলের থালা বাটি গ্লাস দিয়েছে, আর দাদাকে একটা গেঞ্জি দিয়েছে। বৌদি ভাইয়ের দিদা দিয়েছে বাউটি কানের সোনার, আর বৌদি ভাইয়ের ছোট মাসি দিয়েছে একটা হিরের লকেট, আর একটা গিফট ডিউ আছে, সেটা যখন পাবে তখন আমি বলে দেবো। আর বাকি সবাই ক্যাশ দিয়েছে।